अधिवक्ता के खिलाफ फूटा ग्रामीणों का गुस्सा, शुरू हुआ आंदोलन। हुगली के चुनचुड़ा अदालत के अधिवक्ता द्वारा 25 ग्रामीणों के खिलाफ अदालत में दर्ज की गई लिखित शिकायत के खिलाफ आज ग्रामीणों का गुस्सा फूट पड़ा। आक्रोशित स्थानीय लोगों ने आज कुंती घाट बिमला मुखर्जी कॉलोनी में हाथ में बैनर, पोस्टर, तख्तियां लेकर आंदोलन शुरू कर दिया। अधिवक्ता के खिलाफ नारेबाजी शुरू कर दी गई। आक्रोशित लोगों का आरोप है कि विभिन्न धाराओं के तहत 25 लोगों के खिलाफ मनचाहे तरीके से मामला दर्ज किया गया है। यह ज्यादती है। हमारे कॉलोनी के मामला हम खुद सलट लेंगे। प्राप्त जानकारी के मुताबिक दुर्गा पूजा के दशमी की रात मोगरा थाना के नया सराय इलाके के बिमला बनर्जी कॉलोनी में पटाखे फोड़ने को लेकर विवाद हुआ। पटाखे फोड़े जाने के कारण बच्चों को असुविधाएं हो रही थी, इसलिए एक व्यक्ति इसका प्रतिवाद जताया। उसे पटाखे फोड़ने वाले लोगों ने पिटाई करना शुरू कर दिया। घर के बगल में मंचलों के संग विवाद को देख प्रतिवादी को बचाने आए चुनचुड़ा कोर्ट के वकील दिलीप साहा को भी मंचलों ने अभद्र भाषा का प्रयोग किया, उनसे धक्का मुक्की भी की और दिलीप बाबू जख्मी हो गए। कोर्ट के मान यम से उन्होंने 25 लोगों के खिलाफ मामला दर्ज कराया। इसी घटना के प्रतिवाद में गुरुवार को कानूनविदों ने चुनचुड़ा अदालत में पेन डाउन हड़ताल किया था और चेतावनी दी थी कि पुलिस अगर निष्पक्ष रूप से कार्यवाही नहीं करती तो वृहद आंदोलन किया जाएगा। ग्रामीणों ने आरोप लगाया कि अधिवक्ता अपने पद और पावर का दुरुपयोग कर रहे हैं, निरीह लोगों के फंसाने की कोशिश कर रहे हैं। यदि इन 25 लोगों को गिरफ्तार किया जाएगा तो उनके साथ अधिवक्ता को भी गिरफ्तार किया जाए। इस सामान्य घटना को वह बढ़ा चढ़ा कर एक बड़ा आपराधिक रूप दे रहे हैं। आगे कहा कि अदालत जो फैसला लेगी वह स्वागत करेंगे। बार काउंसिल के सदस्य मौके पर आए और सच जानकर जो फैसला लेना है ले, अन्यथा अभियोजन पक्ष दिलीप साहा को कॉलोनी से बहिष्कृत किया जाएगा। वहीं अभियोजन पक्ष के तरफ से अधिवक्ता दिलीप साहा से उनके खिलाफ हो रहे आंदोलन के विषय में पूछे जाने पर उन्होंने कहा, जिन 25 लोगों को चिन्हित कर मामला दर्ज किया गया है, असल में कानून से बचने के लिए उन लोगों ने अब आंदोलन का सहारा लिया है। यह लोग उत्पात मचाते रहते हैं, यह लोग गैरकानूनी काम करते हैं और इसका प्रतिवाद करने पर साजिश रच रहे हैं। ঠিক আছে তো এইখানে ঘাটে কাচের বোতল ভাঙা ভাঙা থাকে বলে ওই জায়গাটা ঘাট আছে ওইখানে একটা করে ঘট নিয়ে যাচ্ছিলাম তো বৃষ্টি হচ্ছিল বহুত বৃষ্টি হচ্ছিল ঠিক আছে বৃষ্টি হওয়ার কারণে ওই দিকে গেছিলাম ওইদিকে সুবিধা আছে তারপরে ওই ক্লাবে 5-6 জন ছিল তারা দিলীপ সাহা ছিল গোপাল হালদার ছিল সবাই ছিল তারপরে আমরা ওখান থেকে যাচ্ছিলাম যে গোপাল হালদার সে ক্লাব থেকে বেরিয়ে একটা বাজে গালাগালি খিস্তি দেয় ঠিক আছে গালাগালি খিস্তি দেওয়ার পরে গালাগালি খিস্তে যাওয়ার পরে আমরা তখনও কিছু বলি যে আমরা ঘরটা বিসর্জন করে দিয়ে যখন আসছি আমাদের এই এই অসীম কাকা বলে একজন আছে সে শুধু গিয়ে জিজ্ঞেস করেছে যে গালাগালিটা তোরা কাদের দিবি ওনাকে গলা ধরে আর উনি চশমা পরেছিল এমন ঘুষি মেরেছে চশমাটা খুলে গেছে আর উনি এমনি চোখে কম দেন সে চশমাটা কুড়িয়ে নিয়ে বাড়ি চলে এসছে দিয়ে একটা পাশের বাড়ির দাদা ছিল তাকে এরকম গলায় ধরে দিলীপ স্যার ভাই এরকম গলা ধরে মাঠে ফেলে মারছিল ঠিক আছে যাওয়ার পরে আমি শুধু বলেছি কাকা ছেড়ে দাও তখন আমার সাথে কারো ঝামেলা বাঁধে আর একজন যে ছিল মানি বলে ও আমার এই বুকের এখানে বুট পরে এমন একটা লাথি মেরেছে আমি পড়ে গেছি সাহেব আর গোপাল হালদার আর বাবি বিশ্বাস এই দুজন মিলে আমার গায়ের মধ্যে উঠে সেই লাথি ঘুষি মেরেছে আর গোপাল হালদারের বাবা বটি বার করেছে ওর কোনায় আমার এখানে কেটে গেছে আমরা কোনো গালাগালি খিস্তি কিচ্ছু দিই অকারণে মেরেছে উল্টে গালাগালি দিয়েছে এমন গালাগালি দিয়েছে বলতে বললে বলে দেবো কি মানে কোনো কারণ ছাড়াই কোনো কারণ ছাড়া আমরা কিচ্ছু করিনি দাদা কি বলবো আগের কোন এরকম কোন রাগ আগের কোন রাগ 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 কিসের পাড়ার ছেলে ঘুম থেকে উঠে ওর মুখ দেখছে ও আমার মুখ দেখছে রাগ একটাই দুর্গাপুজো নিয়ে দুর্গাপুজো নাকি আবার ক্লাবে করবো তা এক পাড়ায় দুর্গাপুজো দুটো কোনোদিন হয় আমার নাম দীপঙ্কর বিশ্বাস আমাদের এখানে অবস্থান বিক্ষোভটা নিয়ে আসার মূল কারণ হচ্ছে দিলীপ সাহা এখানে অবস্থান বিক্ষোভ হতো না
কারণ দিলীপ শাহ যদি এই ব্যাপারটাকে নিয়ে এত দূর না গড়াতো। কি হয়েছে? উনি আমাদের একটা ছোট পূজক, টোটাল গ্রামবাসীর পুজো, সেখানে দিলীপ শাহও ইনক্লুডিং থাকে, কিন্তু উনি নিজেকে গুটিয়ে রাখে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমাদের এই বারোয়ারি পুজোকে কেন্দ্র করে আমাদের ছেলেপেলেরা সেদিনকার ঘট বিসর্জন করতে যাচ্ছিল, সেখানে ওখান দিয়ে যখন ক্লাবের সামনে দিয়ে যায় তখন তারা কুরুচিকর কিছু কথাবার্তা তাদেরকে বলে এবং ছেলেদেরকে ডেকে নিয়ে গিয়ে মারধর করে। এবার দুটো চারটে ছেলে গেছিল, তারা পেরে ওঠেনি, তার মধ্যে থেকে পাপাই নামে একটি ছেলেকে তারা মাথা ফাটিয়ে দেয়। সে আকুতি করে চিৎকার করে যে আমাদেরকে বাঁচাও, এবং মারধর করছে। সেই সোর্সে গ্রামবাসীরা এখানে পুজো নিয়ে ব্যস্ত ছিল, সেদিনকে আমাদের দশমী ছিল, সেই কারণে সবাই গেছিল, গিয়ে দেখে যে সত্যি ছেলেপেলেদেরকে খুব মেরেছে এবং মেরে তাদেরকে মানে মোটামুটি মাথা টাথা ফাটিয়ে দিয়েছে। এবং সাহেব বলে একটি ছেলে, তার বাবা বঠি তুলে এসছে তাদেরকে মারার জন্য। আমার কথা হচ্ছে, তারা গার্জেনের মতন জায়গাতে থেকে বাচ্চারা যেখানে মারামারি করছে, ছেলেপেলেরা মারামারি করছে, সেখানে একজন উকিল কি করে বলতে পারে যে তোরা মারধর করে, আমি থানা পুলিশকে দেখে নেব, সেখানে থেকে তাহলে নিজের আইন নিজে হাতে তুলে নিচ্ছে বলে কি উকিল বলে কি যাবে? কেন আমরা গ্রামবাসীরা কিছু না? 25 জনের নামে যে তারা এফআইআর করেছে, তাদেরকে যারা এফআইআর করেছে তারা কিছু কি জানে? তাদের কাছে কি কোনো প্রমাণ আছে যে কি কারণে 25 জনকে দিয়েছে? 25 জনের নামে যদি তার কাছে প্রমাণ না থাকে, তাহলে আমরাও যে কিছু করেছি তাদের তো প্রমাণ আমাদের সামনে আগে পেশ করতে হবে। তাদের সেই মিডিয়া কি কারণে আপনাদেরকে মারধর করলো? মানে ইনভলভ থাকে না, এটা তাদের একটা গুপ্ত, তাদের ব্যক্তিগত রাগ কি জানি না, সেটা আমরা জানি না। পুজোর সময় সবাই একই পাড়ার, সে কিন্তু পাড়ার বাইরে নয়, সে কিন্তু আমাদের পাড়ারই লোক, কিন্তু সে আসে না, তাকে ডাকাও হয় না, আসে না ঠিক আছে। তাদের ছেলেপেলেরা আমাদের এখানকার বাড়ারি ছেলেরা গড বিসর্জন করতে গেছে, সেখানে গিয়ে তারা যাচ্ছে দু চার জন। আমরা চাইছি আমাদের যে 25 জনকে গ্রেপ্তার ওয়ারেন্ট করেছে, এফআইআর করেছে, আমাদের 25 জনের বিনিময়ে দিলীপ শাহকে গ্রেপ্তার করতে হবে, এটা আমাদের গ্রামবাসীর টোটাল দাবি। আমাদের 25 জনকে যদি গ্রেপ্তার না করতে আসে, সাথে দিলীপ শাহকে ঢোকাতে হবে জেলে। আমার নাম শ্রাবণী বিশ্বাস, আমি এই বিবি কলোনির বাসিন্দা। বিমলা ব্যানার্জী কলোনি সার্বজনীন শ্রী শ্রী দুর্গা পুষ্প কমিটি আমাদের 18 বছর দুর্গা পুজো করছে, এবং এই 18 বছরের মধ্যে এমন কোন ঘটনা ঘটেনি যা লোকাল প্রশাসনের কাছে আমাদের নথিভুক্ত হয়েছে, সেটা প্রশাসন এসপি ডিএম থেকে সিআই সবাই জানেন। হঠাৎ করে এবছর আমরা দেখলাম, গত 16 অক্টোবর শনিবার ছিল বলে আমাদের এখানকার এটা প্রথা, শনিবার যদি পড়ে, বৃহস্পতিবার পড়ে, তার আগের দিন আমাদের ঘট বিসর্জন হয়, তার পরের দিন প্রতিমা নিরঞ্জন হয়। ঘট বিসর্জন করতে যাওয়া হলো, মেয়েরা সিঁদুর বরণ করলো, সবাই ভালোভাবে, কোন রকম ঝুট ঝামেলা বিশৃঙ্খলা নেই। হঠাৎ করে রাত্রিবেলায় 10টা আনুমানিক 10:30 এই সময়ে পাড়ার 4-5টি ছেলে ঘট নিয়ে গঙ্গার ঘাটে আমাদের বিসর্জন করতে যায়। সেই সময় মদ্যপ অবস্থায় গোপাল হালদার, অসিত হালদার, বাপি বিশ্বাস এবং দিলীপ শাহ, এদের মূল যে পাণ্ডা, যে হচ্ছে চুচড়ো কোর্টের আইনজীবী, পেছনে আছেন, আর তার সামনে জুনিয়র ছেলেরা মদ্যপ অবস্থায় এই 5-6টি ছেলেকে অশ্লীল ভাষায় অশ্রাব্য গালিগালাজ করে, যা আপনাদের সাংবাদিকদের সামনে আমার মুখে আনতে লজ্জা করছে। এরকম পরিস্থিতিতে সেই ছেলেগুলোকে পিটিয়ে ওখানে দাঁড়িয়ে মারে, তার মধ্যে দীপঙ্কর বিশ্বাস ওরফে পাপাই, যে উন্ডেড হয়, যার চোখের কোনায় চোখটা নষ্ট হয়ে যেতে পারত, ভগবান তাকে বাঁচিয়ে দিয়েছে, যদি সেরকম কোনো হতো চোখটা চলে যেতে পারত। আমরা সেই সময়তে কোন একটি ছেলে এসে আমাদের এদিকে সবাইকে গ্রামবাসীকে খবর দেয়, তৎক্ষণাৎ আমরা গ্রামবাসীরা ওখানে গিয়ে পৌঁছে দেখি সব মারধর চলছে। আমরা অন দ্য স্পট সবাইকে ছাড়িয়ে দিয়ে আমরা বলি, আপনারা চলে যান একই পাড়ায়, এভাবে এইসব গালাগালি মুখখিস্তি করবেন, এরকম মারধর করবেন না। কাউকে বুট দিয়ে লাথি মেরেছে, কাউকে ফেলে দিয়েছে, কারোর চোখে চোখ লেগেছে। তারপরে আমরা সবাইকে বলি বাড়ি চলে যান, এমনকি দিলীপ শাহ যিনি আইনজীবী তাকে আমি নিজে গিয়েও রিকোয়েস্ট করি যে আপনি ঘরে চলে যান, পরিস্থিতি সব শান্ত হয়ে যাবে, আর উত্তেজনা এখানে ছড়াবেন না। তার একটাই কথা যে এখানে যদি থানা পুলিশ যা আছে কোর্ট আমি বুঝে নেব, তোরা মার, এই যে ভাষা একজন আইনজীবী হিসেবে কি করে বলতে পারে আমাদের বোধগম্য হলো না। পাশাপাশি সেই মুহূর্তে যদি আমাদের গ্রামবাসী ছুটে না যেত, 5টা ছেলের লাশ ওখানে পড়ে থাকতো, আমরা গিয়ে সেই ছেলেদের উদ্ধার না করলে একটা বিরাট অঘটন ঘটতো যা আজ পর্যন্ত বিমলা ব্যানার্জী চাইছেন। আমরা চাইছি আমাদের নামে, আমরা ওদের যে 6টা ছেলে
তাদের নামে আমরা একটা এফআইআর করেছিলাম যুক্তিসঙ্গতভাবে। সেই এফআইআর করার পরে পুলিশের কাছে তারা কোর্টের মাধ্যমে জামিন নিয়ে আমরা এরপরে চুপচাপ থাকি। আমরা এটাই ভেবেছিলাম যে পাড়া প্রতিবেশী হিসাবে এপাড়া ওপাড়া দেখে লাভ নেই, এসে হ্যান্ডশেক করে দেবো, এসে বলবে আমাদের ভুল হয়ে গেছে। আমরা তাদের ক্ষমা মার্জনা করে আবার পূর্বের মতো একই জায়গায় থাকবো, এইটা আমাদের প্ল্যানিং ছিল, যার জন্য আমরা একটা নর্মাল নমিনাল কেস দিয়েছি বেলেবেল সেকশন। এরপর ওরা হঠাৎ করে আমরা করেছি 16/8/2021 এফআইআরটা, ওরা দেখলাম হঠাৎ করে গত 8/11/2021 একটা ডাইরেক্ট কোর্ট কেস করে, যে কোর্ট কেসে এই পাড়া ছেলের নাম তারা জড়িয়ে দেয়। যে ছেলেগুলো ঘরে রাত্রিবেলা তার মধ্যে 10-12 জন শুয়েছিল ঘুমোচ্ছিল, সেই ছেলেদের নামও ওখানে কেসে দেখছি নাম রয়েছে। এমন অবস্থায় আমরা চাইছি আমরা প্রশাসনের সাথে সমস্ত রকম সহযোগিতা করব, কিন্তু বার অ্যাসোসিয়েশনকে একজন আইনজীবী হিসেবে মিথ্যে প্ররোচনা দিয়ে মিথ্যের বেসাতিকে আশ্রয় করে যেভাবে সারা চুচরো কোর্টকে সারা সংবাদপত্রে শিরোনামে চলে এলো মিথ্যে কথা বলে, যদি আমাদের বার অ্যাসোসিয়েশনের কাছে অনুরোধ করব তারা সশরীরে এখানে আসুন, গ্রামবাসীর কাছে তারা তদন্ত করুন, যদি আমাদের দোষী সাব্যস্ত হই আইন যা সাজা দেবে, আইনের ঊর্ধ্বে আমরা কেউ নেই, আমরা আইনকে মেনেই চলি, আমরা সবাই মেনে চলি। আছি প্রলয় মুখার্জি, বিবি কলোনি বাসিন্দা। কি হয়েছে আমাদের হুগলি বার অ্যাসোসিয়েশনের একজন আইনজীবী দিলীপ সাহা, তার বাড়ি হচ্ছে নয়াসরাই মহড়া থানার অন্তর্গত, দুর্গাপুজোর দশমীর দিন ভাষণকে কেন্দ্র করে কিছু মদ্যপ যুবক ওর বাড়ির সামনে বোমা ফাটাচ্ছিল, সেখানকার স্থানীয় লোকেরা প্রতিবাদ করে এবং স্থানীয় লোকেদেরকে দুষ্কৃতি দল মারধর করে। সেই সময় হচ্ছে আমাদের আইনজীবী তার বাড়ি যেহেতু তার উল্টো দিকেই, সে হচ্ছে তাকে ছাড়াতে যায়, তখন দিলীপ শাহ আমাদের যে আইনজীবী আছে তাকেও হচ্ছে মারধর করে এবং তাকে প্রাণনাশের হচ্ছে হুমকি দেয়, তার প্রাণনাশের হুমকি দেয়। তারপর দিলীপ ঘটনার কথা মগড়া থানাতে হচ্ছে জানায়, কিন্তু মগড়া থানা থেকে কোনো ব্যবস্থা হচ্ছে পুলিশ গ্রহণ করেনি। তার পরবর্তীকালে চুঁচুড়া আদালতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কোর্টে আইনজীবী দিলীপ শাহর পক্ষ থেকে আমাদের হুগলি বার অ্যাসোসিয়েশনের সমস্ত আইনজীবী তারা হচ্ছে মামলা দায়ের করে এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হচ্ছে আদেশ দেন মগড়া থানাকে যে কেস স্টার্ট করার জন্য, এফআইআর স্টার্ট করার জন্য, এবং এফআইআর স্টার্ট হয় অ্যাটেম্প টু মার্ডার সেকশন হচ্ছে রয়েছে 25 জনের বিরুদ্ধে, কিন্তু সেসব হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত আমরা দেখলাম না যে পুলিশ একজনকে হচ্ছে গ্রেপ্তার করেছে, উল্টে যখন হচ্ছে যোগাযোগ করা হচ্ছে পুলিশের সঙ্গে তারা অত্যন্ত দুর্ব্যবহার করছে, যার ফলশ্রুতিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আজকে পেন ডাউন করবো গত 16 তারিখের মিটিং থেকে, এবং এই সিদ্ধান্তের কথা আমরা জানিয়েছি পুলিশের এই আচরণের প্রতিবাদে এবং দুষ্কৃতকারীদের গ্রেপ্তার না হওয়ার প্রতিবাদে। আমরা জানিয়েছি এসপিকেও যে যদি হচ্ছে 21 তারিখের মধ্যে দুষ্কৃতীরা ধরা না পড়ে তাহলে আমরা পরবর্তী পদক্ষেপ নিতে হচ্ছে বাধ্য হব। এই ঘটনা আমরা গোটা রাজ্যেই দেখছি আইনজীবীরা হচ্ছে আক্রান্ত হচ্ছে কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। আপনারা দেখেছেন 2 বছর আগে হাওড়া আদালতে যেভাবে আইনজীবীদেরকে পুলিশ হচ্ছে মারধর করেছিল তার প্রতিবাদে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে 42 দিনব্যাপী সমস্ত আদালত বন্ধ ছিল, তারপরেও হচ্ছে পুলিশ শিক্ষা নেয়নি, এবং আমরা দেখতে পেয়েছি তার পরবর্তীকালের থেকে প্রত্যেকটা ঘটনায় তারা হচ্ছে আইনজীবীরা যেখানেই আক্রান্ত হচ্ছেন পুলিশ হচ্ছে সদর্থক ভূমিকা গ্রহণ করছে না। সেই কারণে আজকে প্রতিবাদ স্বরূপ আমরা এখানে হুগলি বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমরা পেন ডাউনের সিদ্ধান্ত নিয়েছি, পেন ডাউন করছি, এবং এরপরও যদি হচ্ছে পুলিশ ব্যবস্থা গ্রহণ না করে, দুষ্কৃতকারীদের যদি গ্রেপ্তার না করে, আমরা হচ্ছে বৃহত্তর হচ্ছে ব্যবস্থা নিতে বাধ্য হবো।